আলাইকুম গাইস, কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি কবি শান্ত আপনাদের সামনে আরো একবার হাজির হলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। তো গাইস, আজকে কুরবানির ঈদ। তো এই ঈদের আমরা ঈদ উদযাপন করার জন্য আমি আর আমার বন্ধু সানমন দুজনেই বের হয়েছি বাইক নিয়ে, আমাদের R15। তো এইটা নিয়ে এখন আমি আমাদের যে গ্রামটা, এটা আপনাদেরকে পুরোটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করব, এবং আমাদের গ্রামের মানুষ এবার ঈদে কিভাবে তাদের ঈদের উদযাপনটা করে এবং কোথায় কোথায় ঘুরতে যায়, বেড়াতে যায়, এটাই আমি আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করি। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করি আজকের ভিডিও। গাইস, ভিডিওতে যে রোডটি দেখতে পাচ্ছেন এটি মূলত প্রাগপুর ডাং মহাসড়ক, এবং এই রাস্তার দুপাশে অসংখ্য সুন্দর সুন্দর বড় বড় গাছ রয়েছে, যেটা এই রাস্তাটার সৌন্দর্য অনেক বাড়িয়ে দিয়েছে। কিন্তু রাস্তাটি দেখতে পাচ্ছেন অনেকটাই ফাঁকা, কারণ এখন ঘড়ির কাঁটায় বাজে বিকেল 3:30, মানে 3:30 বাজে। তো এই সময়তে মূলত এখনও কেউ বের হয় নাই ঘোরার জন্য। আমি আর আমার বন্ধু বাইকটা নিয়ে একটু বের হয়েছি। ঈদের পরেই ঈদের নামাজ শেষে আমরা বৃষ্টির কারণে কোথাও বের হতে পারি নাই সারাদিন। তো বিকেল 3টা পর্যন্ত ঘুম থেকে উঠে আমি আর আমার বন্ধু দুজনেই বেরিয়ে পড়লাম একটু ঘোরাঘুরি করার জন্য। তো এখান থেকে আমরা যাব নদীর ধারে। তো চলো বন্ধুরা, আমরা নদীর ধার থেকে একটু ঘুরে আসি। তো গাইজ, এখন আমি চলে আসলাম আমাদের গ্রামের পাশ দিয়ে যে মাথাভাঙা নদীটা চলে গেছে, ঠিক এখানে একটু পরেই আমাদের গ্রামের আশেপাশে যে সকল মানুষ রয়েছে তারা এখানে সাজুগুজু করে চলে আসবে এই নদীর প্রকৃতির যে সৌন্দর্য এটা উপভোগ করার জন্য। তো আজকে মূলত ঈদের নামাজ শেষে আমরা বাসায় আসার পরেই বৃষ্টি শুরু হয়েছিল, এবং কিছুক্ষণ আগেই বৃষ্টিটা থামার কারণে আমরা একটু বের হওয়ার সুযোগ পেয়েছি। তো আমার সঙ্গে রয়েছে আমার বন্ধু সানমন, বাইকে বসে আছে। তো আমরা এখানে মূলত আসলাম আপনাদেরকে দেখানোর জন্য যে এই যে আমাদের যে নদীর ধার, এখানে ঈদের সময় বিকেলবেলাতে মানুষ এখানে ঘুরতে আসে, কিন্তু আমরা একটু আগে চলে এসেছি, এখন 4টা বাজে। তো মোটামুটি 5টার পরে এখানে অনেক মানুষ এখানে ঘোরার জন্য আসে। গাইজ, আপনারা গ্রাম অঞ্চলে ঘুরতে আসলে অবশ্যই কিছু না কিছু জায়গা আপনারা মাটির রোড দেখতে পাবেন। ঠিক আমাদের নদীর ধারে যে রোডটি রয়েছে এটা মূলত এখনও মাটির রোড হিসাবেই রয়েছে, এবং এই রোডটি অনেকটাই একা বেঁকা। এখানে বাইক চালিয়ে অনেকটা অ্যাডভেঞ্চার ফিল করা যায়, মনে হচ্ছে যে পাহাড় থেকে নিচে নামছে এবং নিচ থেকে উপরে উঠছি। তো এই রোডে বাইক চালানো একটা আলাদা মজা রয়েছে। আর এই নদীর ধারেও মূলত অসংখ্য মানুষ বিকেল টাইমে আসে ঘুরতে, এবং এখানে অসংখ্য মানুষ বিকেল টাইমে ঈদের সময় এসে তাদের ঈদ আনন্দটা উপভোগ করে থাকে। দেখতে পাচ্ছেন এখানে এই পাশে রয়েছে এক পাশে গোরস্থান, এবং ঠিক অপর পাশেই মূলত নিচেই নদীটা রয়েছে, এবং এখানে অসংখ্য মানুষ দেখতে পাচ্ছেন ইতিমধ্যে চলে এসেছে। তো এখন আপনাদেরকে আমি নিয়ে যাব অন্য আরেকটি রোডে। আমি এখন আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের গ্রামের খুবই জনপ্রিয় একটি রোডে। তো দেখতে পাচ্ছেন এই রোডে ইতিমধ্যে অনেকেই চলে এসেছে তাদের ঈদ উদযাপনের জন্য। তো প্রতি বছরই আমাদের এখানে যে কুরবানি ও রোজার ঈদ হয়, এখানে বিকেল টাইমে অসংখ্য মানুষ এই রাস্তায় হাঁটতে আসে, ঘুরতে আসে। তো আরেকটু পরে এখানে মানুষের সংখ্যা আরও বেশি বৃদ্ধি পাবে। তো গাইজ, এখানে আমরাও চলে আসলাম, এবং দেখতে পাচ্ছেন রোডটি অনেক সুন্দর। রোডের দুই পাশে সারি সারি অনেকগুলো গাছ রয়েছে, এ কারণেই মূলত রোডটা এত সৌন্দর্য। আর গাইজ, এই রোডটির নাম মূলত প্রাগপুর ময়রামপুর রোড। এর মূল কারণ হচ্ছে আমাদের গ্রামের নাম প্রাগপুর, এবং ঠিক এই রোডেরই অপর পাশে যে গ্রামটি এটার নাম ময়রামপুর। তো এই দুইটা গ্রামকে এই রোডটা সংযুক্ত করেছে, যে কারণে এই রোডটির নাম হয়েছে প্রাগপুর ময়রামপুর। তো আমি এখন আপনাদেরকে নিয়ে যাব আমাদের গ্রামের পাশের গ্রামে একটি সবচেয়ে আকর্ষণীয় রোড রয়েছে, যে রোডটার নাম মূলত আমরা বন্ধুরা সবাই মিলে রেখেছি হলিউড রোড। রোডটা খুবই ইউনিক একটা রোড, এবং এখানে আরও বেশি মানুষ ঈদের সময় ঘোরাঘুরি করতে আসে। তো আপনাদেরকে এখন আমি সেখানে নিয়ে যাব এবং দেখানোর চেষ্টা করব। তো গাইজ, ফাইনালি আমি আপনাদেরকে নিয়ে চলে আসলাম আমাদের সেই ইউনিক রোড হলিউড রোডে। তো ও মাই গড, এই হাতি দেখা যাচ্ছে। তো গাইজ, দেখতে পাচ্ছেন যে একটা হাতি এসেছে এই রোডে, এবং আমাদের গ্রামের আশেপাশের মানুষ যারা এই রোডে ঘুরতে এসেছে তারা হাতিটাকে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করছে, এবং এই হাতিটা এই রোডে আসার মূল কারণ হচ্ছে এখানে যারা ঘুরতে এসেছে তাদের কাছ থেকে কিছু টাকা আদায় করা। তো দেখতে পাচ্ছেন কি বিশাল আকৃতির হাতি। আসলে যারা কখনো শহরে যায় নাই বা চিড়িয়াখানায় যায় নাই তারা মূলত এই সকল হাতি দেখলে অনেক আনন্দ পায়। গ্রাম অঞ্চলে সচরাচর এগুলো খুব কম দেখা যায়। তো দেখতে পাচ্ছেন গাইজ, আর এই হচ্ছে আমাদের হলিউড রোড। আর এখানে দেখতে পাচ্ছেন যে অসংখ্য মানুষ অলরেডি চলে এসেছে ঘুরতে। তো আমাদের মূলত আশেপাশে 2-4 গ্রামের মানুষ মূলত এই রোডটাতে ঈদের সময় সব থেকে বেশি ভিড় করে। তো কেমন লাগছে আপনাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আমাদের এই ঐতিহাসিক হলিউড রোডটি।
আর গাইজ এই রোডটির সব থেকে আকর্ষণীয় বিষয় হচ্ছে এক পাশে সবুজ মাঠ এবং ঠিক তার অপর পাশেই রয়েছে মাথাভাঙা নদী এবং ইন্ডিয়া। তো মূলত এই সৌন্দর্যটা উপভোগ করার জন্য প্রতি ঈদে এখানে অসংখ্য মানুষ আসে ঘুরতে বেড়ানোর জন্য। তো আমরাও এখানে নিয়মিতই আসি, যখনই ঈদের ছুটিতে বাসায় আসি বন্ধুরা মিলে বিকেল টাইমে এখানে একবার হলেও আমরা এসে ঘুরে যাই। তো এই হচ্ছে আমাদের মূলত হলিউড রোড। তো গাইজ কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন পরবর্তীতে আমার কোনো ভিডিও মিস না হয়। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।